বিমান দেখতে মানুষের কত কৌতূহল, কত উৎসাহ, কত আগ্রহ। দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আবারও ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি থেকে। আমি আবারও আপনাদেরকে বিমান দেখার জন্য চলে এসেছি এই উত্তরা বাউনিয়া বটতলা। এই রানওয়ের খুব কাছাকাছি জায়গা থেকে এই বিমানগুলো দেখা যায় খুব সুন্দর চমৎকারভাবে। আর সে সাথে বিমান নামার দৃশ্যটা, বিশেষ করে ওঠার চেয়ে নামার দৃশ্যটি সত্যি দেখতে খুবই উপভোগ্য এই এলাকায়। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে অনুরোধ করবো, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন ছোট্ট শিশুরাও কীভাবে মোবাইল দিয়ে ছবি তুলছে, বিমানের দৃশ্য নিচ্ছে, মানুষজন অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। সত্যি এটি হচ্ছে বিমান দেখার সত্যিকারের মজা, এবং এই কারণে মানুষজন দেখে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই দলিপাড়া বটতলি মোড় থেকে এই যে বিমানবন্দরের প্রাচীর ঘেঁষা, এখান থেকেই কিন্তু বিমানগুলো রানওয়েতে ওঠা এবং নামার দৃশ্য মানুষজন দেখেন। আপনাদেরকে আজকে পুরো ভিডিও জুড়ে আমরা এই ধরনের বিমান ওঠা এবং নামার দৃশ্যগুলো দেখাবো। আমরা একটি ছোট এটিআর মডেলের বিমান দেখছি। এই বিমানটি নভো এয়ারের বিমান। এটি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে এখন ঢাকায় এসে নামবে। নভো এয়ারের এটিআর মডেলের বিমান। প্রিয় দর্শক, আমরা আরও একটি ছোট এটিআর মডেলের বিমান দেখছি। এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের এটিআর মডেলের বিমান। এই বিমানটি চিটাগাং থেকে ৪৫ মিনিট উড্ডয়ন করে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামছে। দেখুন কত মানুষ মুগ্ধ চিত্তে কৌতূহল নিয়ে মোবাইল দিয়ে ছবি তুলছে, ভিডিও করছে, স্বচক্ষে দেখছে। ঠিক মাথার উপর দিয়ে এই বিমানগুলো নেমে যাচ্ছে। ইন্ডিগো এয়ারলাইন্সের এই A320 এয়ারবাস মডেলের এই বিমানটি এখন ঢাকা ছেড়ে ভারতের মুম্বাইয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছে। বাংলাদেশ বিমানের বোয়িং মডেলের বিমান। এই বিমানটি এখন ঢাকা থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে চলে যাবে। আমরা বড় একটি বিমান এগিয়ে আসতে দেখছি এবং বিমানের সামনে আলো দেখতে পাচ্ছি। এটি বাংলাদেশ বিমানের একটি বাংলাদেশ বিমানের একটি বোয়িং 787 ড্রিম লাইনার বিমান। বিশাল সাইজের একটি বিমান, এবং আমাদের জাতীয় বিমান সংস্থা বিমান এয়ারলাইন্সের এই বিমানটি সিলেট থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের জন্য এগিয়ে আসছে।
বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি ছোট -8 মডেলের বিমান, এটি এখন অবতরণ করবে। একটি ছোট বিমান দেখছি, এটি বিমান এয়ারলাইন্সের, এটি সৈয়দপুর থেকে ঢাকায় অবতরণ করবে। -8 মডেলের একবারে ছোট বিমান। বিশাল বড় একটি বিমান 787 মডেলের। আমরা আরও একটি ছোট বিমান দেখতে পাচ্ছি, এটি ATR মডেলের US বাংলা এয়ারলাইন্সের বিমান এগিয়ে আসছে। একটি ছোট্ট US বাংলা এয়ারলাইন্সের বিমান দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা একটি বিমান এগিয়ে আসতে দেখছি, এটি ভারতের কলকাতা থেকে ইন্ডিগো এয়ারলাইন্সের বিমান, এটি এয়ারবাস মডেলের বিমান এগিয়ে আসছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণ করার জন্য। ইন্ডিগো এয়ারলাইন্স সাদা নীল রঙের বিমান, বেশ চমৎকার। আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, এই বিমানটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমান। এটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণ করবে। এটি প্রায় 2 ঘন্টা 48 মিনিট উড্ডয়ন করে এখানে আসছে। বিমানটি হচ্ছে এয়ারবাস মডেলের বিমান, এটি A321 মডেলের বিমান। শ্রীলঙ্কান এয়ারলাইন্স কলম্বো থেকে আসছে। উড্ডয়নের জন্য এগিয়ে যাচ্ছে নভো এয়ারের ATR মডেলের বিমান, সেটি দেখার জন্য কত মানুষ তাকিয়ে আছে। বিকেলবেলা সত্যি এখানকার দৃশ্যগুলো অসাধারণ। আমি আপনাদেরকে আগে এত বেশি মানুষ দেখাতে পারিনি এই বাউনিয়া বটতলার, কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একটা উৎসব ভাব, মনে হচ্ছে কোনো মেলা, এ ধরনের অবস্থা এখানে। শুধুমাত্র বিমান দেখতে মানুষের কত কৌতূহল, কত উৎসাহ, কত আগ্রহ। খুব কাছ থেকে নিজ চোখে এভাবে বিমান দেখছে প্রচুর মানুষ, সেই সাথে সেই স্মৃতিগুলোকেও আসলে ক্যামেরাবন্দি করে নিচ্ছে মোবাইলে। ওমান এয়ারের এই বিমানটি ঢাকা থেকে এখন ওমানের রাজধানী মাস্কটের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। প্রচুর মানুষ এখানে বিমান ওঠা এবং নামা দেখে, মোবাইলে দৃশ্য ধারণ করে, অনেকে ভিডিও কলের মাধ্যমে তাদের আপনজনদেরকেও এখান থেকে সরাসরি বিমান ওঠা নামার দৃশ্যও দেখায়।
প্রিয় দর্শক, একটি ছোট এটিআর মডেলের বিমান অবতরণের জন্য এগিয়ে আসছে। এটি সৈয়দপুর থেকে ঢাকায় আসছে ইউএস বাংলা এয়ারলাইন্সের এটিআর মডেলের বিমান। উত্তরাঞ্চলের সৈয়দপুর বিমানবন্দর থেকে রাজধানী ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে ইউএস বাংলা এয়ারলাইন্সের এই বিমানটি। আমরা আরও একটি ছোট বিমান দেখছি। এটি এটিআর মডেলের বিমান। এটি যশোর থেকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে অবতরণ করবে। দেখছেন সাদা, লাল এবং কালো শার্ট এবং টি শার্ট পরিহিত তিনজন যুবক কিশোর। এগুলো আসলে এই যে প্রাচীরের পাশাপাশি ঘোরাঘুরি করে, এই যে সবুজ ঝোপঝাড়ের মধ্যে ঘোরাঘুরি করে। এগুলো আসলে ওত পেতে থাকে এখানে যারা দর্শনার্থী আসে তাদের কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়ার জন্য। তাদেরকে কিছুক্ষণ আগে যে ছিসকে তিনজন ছেলেকে দেখালাম, এই যে এরা অনবরত এদিকে ঘোরাফেরা করে, একবার এদিকে যায় আবার এদিক থেকে এই জঙ্গলের দিকে চলে যায়, ঝোপঝাড়ের দিকে, কারণ তারা সবসময় টার্গেটকে অনুসরণ করার চেষ্টা করে, টার্গেট ম্যানেজ করার চেষ্টা করে, মানুষকে ফলো করে কার কাছ থেকে ছিনিয়ে নেওয়া যেতে পারে। অবশ্যই সাবধান থাকবেন প্রিয় দর্শক। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এই বিমান দেখার জন্য যে দলিপাড়া, বাউনিয়া, বটতলা যাব কিভাবে। আমি আপনাদের জন্য সহজভাবে বলি, আপনারা ঢাকার যেখান থেকে আসেন কিংবা যে জায়গাতে আসেন না কেন, সবচেয়ে সহজ যে রুট সেটা হচ্ছে এই যে উত্তরা জসিমউদ্দিন, এই মোড়ে এসে আপনাদেরকে নামতে হবে। এবং এই জসিমউদ্দিন মোড়ে নামার পরে এখান থেকে রিক্সায় যেতে পারেন। রিক্সা ভাড়া 30 টাকা লাগবে। জাস্ট অনেকগুলো রিক্সা এখানে দাঁড়ায় এ পাশে ওই পাশে। তো এটাই হচ্ছে মূলত আসার সবচেয়ে সহজ ওয়ে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে এই দলিপাড়া, বাউনিয়া, বটতলা থেকে বিমান দেখাচ্ছি। ছোট এটিআর মডেলের বিমান এখন নামছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।